স্বপ্নময়ী, হৃদয়ের উষ্ণ অভিনন্দন আর রজনীগন্ধার গন্ধমাখা শুভেচ্ছা বাতাসের খামে পাঠালাম। কেমন আছো তুমি? ভালো তো? ভালো থেকো এই শুধু চাই। এদিকে আমি মরমে মরে যাচ্ছি, বুকের ভেতর বন্দি কথাগুলো তোমার কাছে বলতে না পেরে। তাই আজ এই কলম হাতে নেয়া, কলম বন্ধু হবে? কোথা থেকে কি হয়ে গেল সেদিন ভেবে পাই না। আমার যে সিঁড়ি দিয়ে ওঠা, সেই সিঁড়ি দিয়ে তোমার নেমে যাওয়া, অবতরণকালীন তোমার জাদুর দৃষ্টি আমার বুকের দেয়াল চিড়ে শিহরণের কাঁঠি ছোঁয়ায়। সেদিন প্রথম তোমার চোখের নীল সাগরে আমার মন হারালো। তুমি হয়তো অবাক বিস্ময়ে ভাবতে বসবে, অথবা রেগে যেতে পারো আমার চিঠি পেয়ে। আমার কি দোষ বলো? তুমি কেন এত সুন্দরী হলে? কেন অপূর্ব দৃষ্টির মায়া জালে আমার মন কেড়ে নিলে? সত্যি তোমার চোখ দুটো বড় সুন্দর, ঠিক যেন হেলেনের জাদুকরি চোখ। আমি একবার তাকিয়েই সম্মোহিত হয়ে গেছি, এখন আর ফেরাতে পারি না চোখ, ফেরাতে পারি না আমাকেও। তুমি যখন ওই চোখ তুলে তাকালে আমি অবাক চেয়েছিলাম। তুমি নির্মল অচেনাহীন হাসিতে কুসুম রঙে আমার মন রাঙিয়ে গেলে। শুধু কি তাই, পথ চলো রাজহংসীর মতো, কথা বলো কবিতার মতো, তাকাও হরিণীর চোখে। তোমার সুরেলা কণ্ঠে শুনতে পাই কাকনের রিনিছিনি, সেতারের মূর্ছনা। মন বলছে তুমি সুন্দর গাইতেও পারো, আমার শুধু ইচ্ছে হয় শুনতে তোমার প্রিয় সব বিষয়, ইচ্ছে হয় জানাতে আমার প্রিয় শখ প্রিয় রং। আমার শখ চিঠি পড়া, প্রিয় রং গোলাপি। গোলাপি থ্রি পিসে যেদিন তোমায় প্রথম দেখি, তেমন হয়নি দেখা অন্য কিছু। ওই গোলাপি আভায় আমার সর্বনাশ দেখতে পেলাম যেন। গোলাপি রঙে মানুষ এত সুন্দর হয়ে ওঠে ওই আমার প্রথম দেখা, ঠিক যেন একটি সত্য ফোটা গোলাপের মতোই ফুটেছিলে তুমি। কি স্নিগ্ধ, কি মায়াময়! আমি বিপুল বিস্ময়ে মাতাল হয়েছিলাম। জানি না ওই বেশে তোমায় আবার দেখতে পাবো কিনা, জানি না পৃথিবীর সবটুকু সৌন্দর্য একসাথে ঝরবে কিনা। তবে এর চেয়ে তোমার ভেতরের রং আরো সুন্দর, যদিও তা এখনো দেখিনি। বুঝলাম কেমন করে, তুমি তো আমার মানুষ প্রতিমা হয়ে গেছো। তাই ক্রিস্টোফার মার্লোর সাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, হেলেন, হে প্রিয়তমা, আমাকে অমর করো, অমর করো একটি ড্যাশ। থাক, এ খালি অংশটা শূন্যই থাক তোমার জন্য। আচ্ছা, তুমি কবিতা পছন্দ করো? একটি কবিতার কয়েকটা পংক্তি মনে পড়ছে, শোনো। আমি নিশিদিন তোমায় ভালোবাসি, তুমি অবসর মতো বাসিও। আমি নিশিদিন হেথায় বসে আছি, তোমার যখন মনে পড়ে আসিও। কি সুন্দর না? নিশ্চয়ই তোমার জল তরঙ্গ কথা বলার চেয়ে নয়, নয় তোমার আকাশ হৃদয় অথবা জ্যোৎস্না হাসির চেয়ে। তোমাতে মুগ্ধ হতে হতে এভাবেই তুমি আমার বিশেষ পছন্দের একজন হয়ে গেছ। আচ্ছা, এবার আমার কথা বলি। যে বয়সে পুরুষ ভালোবাসে নারী, প্রত্যাশা করে কোমল গান্ধার আলিঙ্গন, হীরক চুম্বন, তখন ভালোবেসেছি জননী। কংসের জলে মুখ ধুয়েছি গোসুরঞ্জনা, রূপালী রোদে ঢেউ জাগানিয়া কণ্ঠে সুর গাঁথি, বিতৃষ্ণার কৃষ্ণপক্ষ ছায়ায় দুঃস্বপ্নের তাণ্ডব দহন, স্বপ্ন ভস্য ছড়িয়ে পৃথিবীর পথে হাঁটি, তবে হই ভীমসেন। চাষা ভূষার কাছে শুনি জীবনের গান, শৈশবে কর্ণফুলীর জলে
ঝাঁপ দিয়ে সূর্যাস্ত পার হওয়া ভীষণ বড় একটা কাজ। আলস্যে আড় মোড়া ভেঙে ভীষণ দৌড়াই, ভালোবাসি দৌড়, জীবনের দৌড়। একসময় কর্ণফুলী বলে, এখানে কেন বাছা, সমুদ্র তো ঢের দূরে। বন্দরের নোঙ্গর তুলে বলি, আমি বড় খেটে খাওয়া মানুষ। আমার ভেতরে কে যেন আবার বলে, আড় মোড়া ভেঙে শ্রমজীবী হও তো ভীষণ, ঘাম ঝরাও, নাম কুড়াও, পরশ পাথর স্পর্শে ফুলের ব্যথা ঘুঁচাও, জীর্ণ দেহ শীর্ণ বাস নিয়ে অধিপতি হও, সভ্যতাকে বন্দী করো হাতের মুঠোয়, শোষিত হও নতুবা শাসন করো, পিঠে ঘাম, পায়ে ফোসকা, চোখে জ্বালা, ছেঁড়া চটি নিয়ে হেঁটে চলো জীবনের ক্রোশ। এ চলাই জীবন, এ চলাই সংগ্রাম। তাই আমি রৌদ্রের উদারতা মেখে কালো পুরুষ হই, হাঁটছি জীবনের মাইল মাইল। আমার জীবনে হঠাৎ তোমার এক ঝলক উপস্থিতি বলে ওঠে, কি যেন নেই আমার ঠিকঠাক। কাউকে যদি ভালোবাসা যেত প্রাণ ভরে বেশ হতো, এমন একজন মানুষই আমি চেয়েছি এ জীবনে, সে যে তুমি। এই উপলব্ধি আমায় বড় শান্তি দিল। আজ এ মুহূর্ত থেকে তোমাকে নিয়েই ভাবতে চাই, অনুমতি দেবে? প্রতীক্ষায় তোমারই সেই।